সুধা আনিতে গরুরের স্বর্গে গমন ও গজকূর্মের বিবরণ। অরুণে লইয়া স্কন্ধে বিনতা নন্দন, সূর্যরথে যত্ন করি করিল স্থাপন। অশ্বদড়ি করিয়ালি ধরি বাম হাতে, রহিল অরুণ সে সারথি হইয়া রথে। সূর্যরথে ভাইকে রাখিয়া পক্ষীরাজ, জননীর ঠাই গেল ক্ষীর সিন্ধু মাঝ। দুঃখিত জননী দেখি মলিন বদন, মায়ের নিকটে গিয়া করিল বন্দন। পুত্র দেখি বিনতার খণ্ডিল বিষাদ, আশ্বাসিয়া গরুরেরে করে আশীর্বাদ। হেনকালে কদ্রু ডাকি বলে বিনতারে, রম্যক দ্বীপেতে চলো স্কন্ধে করি মোরে। রম্যক দ্বীপেতে মোর পুত্রেরও আলয়, তরিতে লইয়া চলো বিলম্বনাশয়। কদ্রুরে করিল স্কন্ধে বিনতা সুন্দরী, নাগগণে গরুর লইল স্কন্ধে করি। নাগগণে স্কন্ধে করি গরুর উড়িল, চক্ষুর নিমেষে সূর্য মণ্ডলে চলিল। সূর্যের কিরণে পড়ে যত নাগগণ, নাগ মাতা দেখে পুরী মরিছে নন্দন। পুরী মরে নাগগণ নাহিক উপায়, আকুল হইয়া কদ্রু স্বরে দেবরায়। ত্রৈলোক্যের নাথ তুমি দেব সচিপতি, আমার কুমারগণে কর অব্যাহতি। বহুবিধ স্তুতি কইল কদ্রু পুরন্দরে, ইন্দ্র আজ্ঞা কইল ডাকি সব জলধরে। ততক্ষণে মেঘগণ ঢাকিল আকাশ, জল বৃষ্টি করিয়া ভরিল দিশপাশ। তবে খগপতি সবে লয়ে নাগগণে, রম্যক দ্বীপেতে বীর গেল ততক্ষণে। নাগের আলয় দ্বীপ অতি মনোহর, কাঞ্চনে মণ্ডিত গৃহ প্রবাল প্রস্তর। ফল ফুলে সুশোভিত চন্দনেরও বন, মলয় সুগন্ধি বায়ু বহে অনুক্ষণ। আপনার আলয়ে বসিল নাগগণ, গরুরে চাহিয়া তবে বলিল বচন। উড়িবার শক্তি বড় আছো এ তোমার, চড়িয়া তোমার স্কন্ধে করিব বিহার। আর এক দ্বীপে লয়ে চলো খগেশ্বর, শুনিয়া গরুর গেল মায়ের গোচর। গরুর কহিল, মাতা কহ বিবরণ। পুনরপি স্কন্ধে নিতে বলে নাগগণ, প্রভু যেন আজ্ঞা করে সেবকের তরে। কি হেতু এমন বাক্য বলে বারে বারে, একবার স্কন্ধে কইনু তোমার আজ্ঞায়, পুনরপি বলে দেহে সহনে না যায়। বিনতা বলিল, পুত্র দৈবের লিখন, আমি তার দাসী তুমি তাহার নন্দন। গরুর বলিল, মাতা কহ বিবরণ, তুমি তার দাসী হইলে কিসেরও কারণ। বিনতা বলিল, পূর্বে বিমাতার সনে, উচ্চশ্রবা হেতু আমি হারিলাম পণে। দাসীপণে সেই হইতে খাটি তার আমি, তে কারণে দাসী পুত্র হইলা বাপু তুমি। এত শুনি মহাক্রোধে কহিল সুপর্ণ, সঘনে নিঃশ্বাস ছাড়ে চক্ষু রক্তবর্ণ। মায়ে এড়ি গেল তবে বিমাতা নিকটে, কদ্রুর নিকটে বীর কহে করপুটে। আজ্ঞা করো জননী গো করি নিবেদন, কি মতে মায়ের হবে দাসিত্ব মোচন। কদ্রু বলে, মুক্ত যদি করিবে জননী, তবে তুমি অমৃত আমারে দেহ আনি। এত শুনি খগবর আনন্দ অপার, মায়ের নিকটে বীর গেল আর বার। যা বলিল সর্পমাতা মায়েরে কহিল, না ভাবিহ আর, দুঃখ অবসান হইল। এখনই আনিব সুধা চক্ষু পালটিতে, ক্ষুধায় উদর জলে দেহ কিছু খেতে। জননী বলিল, যাও সমুদ্রের ধারে, তথা আছে নিশাচর খাও সবাকারে। কিন্তু কহি তাহে এক দ্বিজবর আছে, বুঝিয়া খাইবে বাপু দ্বিজে খাও পাছে। অবদ্ধ ব্রাহ্মণ জাতি কহিনু তোমারে, ক্ষুধায় আকুল বাছা খাও পাছে তারে। অগ্নি সূর্য বিষ হতে আছে প্রতিকার, ব্রাহ্মণ কোপেতে বাছা নাহিক নিস্তার। গরুর বলিল, যদি তাদৃশ ব্রাহ্মণ, কোন চিহ্ন ধরে দ্বিজ কেমন বরণ। বিনতা বলিল, তুমি ক্ষুধায় আকুল, চিনিয়া খাইতে দুঃখ পাইবে বহুল।
খাইতে তোমার কষ্ট জন্মিবে যখন, নিশ্চয় জানিবে পুত্র সেই সে ব্রাহ্মণ। এত বলি বিনতা করিল আশীর্বাদ, যাও পুত্র অমৃত আনহ অপ্রমাদ। ইন্দ্র সম আদিত্য কুবের হতাশন, তোমারে জিনিতে শক্ত নহে কোনো জন। এত শুনি খগবর করিল মেলানি, মায়ে প্রণমিয়া বীর উড়িল তখনই। গরুর উড়িতে তিন ভুবন কাঁপিল, প্রলয়ের প্রায় যেন সিন্ধু উথলিল। পাক সাথে পর্বত উড়িয়া যায় দূরে, গর্জনে লাগিল তালা সুরাসুর নরে। কৈবর্তের দেশ দেখি মুখ বিস্তারিল, নিঃশ্বাস সহিতে সব মুখে প্রবেশিল। আছিল ব্রাহ্মণ এক তাহার ভিতরে, অগ্নির সমান জলে গরুর উদরে। গরুর সরিল তবে মায়ের বচন, ডাকিয়া বলিল শীঘ্র নিঃস্বর ব্রাহ্মণ। ব্রাহ্মণ বলিল, নিঃস্বরিব কি প্রকারে, ভার্যা মোর পুড়ে মরে তোমার উদরে। কৈবর্তিনী ভার্যা মোর প্রাণেরও সমান, ভার্যা বিনা আমি না রাখিব এই প্রাণ। গরুর বলিল দ্বিজ মোর বদ্ধ নহে, ব্রাহ্মণ পরম ধন সর্বশাস্ত্র কহে। ধরিয়া ভার্যার হাত আইস বাহিরে, এত শুনি দ্বিজ কৈবর্তিনী করে, লইয়া আপন ভার্যা হইল বাহির। অন্তরিক্ষে উড়িল গরুর মহাবীর। হেনকালে গরুরেরে কশ্যপ দেখিল, আশীর্বাদ করিয়া কুশল জিজ্ঞাসিল। গরুর বলিল, পিতা আছি যে কুশলে, সকল কুশল মাত্র ভক্ষ নাহি মিলে। মায়ের বচনে খাইলাম নিশাচর, না হইল ক্ষুধা শান্তি পুরিছে উদর। বিমাতার বাক্যে যাই অমৃত আনিতে, ক্ষুধায় অবস্তনু জ্বলি উদরেতে। তুমি আর কিছু মোরে দেহ খাইবারে, ভালো করি দেহ গো উদর যেন পুরে। কশ্যপ বলেন তবে শুনো খগেশ্বর, দেবনরে বিখ্যাত আছো এ সরোবর। গজ কুর্ম দুইজন তথা যুদ্ধ করে, তাহার বৃত্তান্ত শুনো আমার গোচরে। বিভা বসু সুপ্রতীক দুই সহোদর, মহাধনে ধনী তারা মুনির কোঙর। শত্রুগণ দোহারে করিল ভেদাভেদ, ধনের কারণে দোহে হইল বিচ্ছেদ। সুপ্রতীক কনিষ্ঠ সে পৃথক হইল, আপনার সমুচিত বিভাগ মাগিল। শত্রুগণে বলিল অনেক ধন আছে, আপন উচিত ভাগ ছাড়ি দেহ পাছে। বিভা বসু জ্যেষ্ঠ কহে এ ভাগ উহার, অকারণ দ্বন্দ্ব করে সহিত আমার। দোহা করে এই মত কহে শত্রুজনে, বহুদিন এই মত দ্বন্দ্ব দুইজনে। নিত্য আসে সুপ্রতীক ভ্রাতে মাগে ধন, ক্রোধে বিভা বসু শাপ দিল ততক্ষণ। যে কিছু তোমার ভাগ তাহা দিনু আমি, না লইয়া পর বাক্যে দ্বন্দ্ব করো তুমি। নিত্য আসি জঞ্জাল করহ মোর সনে, দিনু সাপ গজ হয়ে থাকো গিয়া বনে। সুপ্রতীক বলে মোর ভাগ নাহি দিয়া, সাপটাও বলো মোরে কিসেরও লাগিয়া। তুমিও কচ্ছপ হও জলের ভিতরে, দুইজনে দুই সাপ দিলেন দোহারে। গজ গেল অরণ্যে কচ্ছপ গেল জলে, ভাই সহ বিসম্বাদ কইল হেন ফলে। পরবাক্যে ভাই সহ করে যে বিবাদ, অতি ক্লেশ জন্মে পরে হয় তো প্রমাদ। সেই সে কচ্ছপ আছে জলেরও ভিতর, জুড়িয়া যোজন 10 তার কলেবর। তাহার দ্বিগুণ হয় হস্তির শরীর, নিত্য আসি যুদ্ধ করে সরোবর তীর। সেই গজ কুর্ম গিয়া করহ ভক্ষণ, সর্বত্র মঙ্গল হবে বিনতা নন্দন। ত্রিভুবন পরাজয়ী হও মহাবীর, ব্রহ্মা বিষ্ণু শিব তব রাখুন শরীর। কশ্যপের আজ্ঞা পেয়ে গরুর সত্তর, চক্ষুর নিমেষে গেল যথা সরোবর। আকাশ হইতে দেখে বিনতা নন্দন, বন হতে গজ নিঃসরিল ততক্ষণ। সরোবর তীরে আসি করিলা গর্জন, ক্রোধ করি কুর্ম দেখা দিল ততক্ষণ। মহাযুদ্ধ দুইজনে কহনে না যায়, অন্তরিক্ষে থাকি তাহা দেখে খগরায়। এক নখে গজ ধরি কুর্ম আর নখে, চক্ষুর নিমেষে উড়ি গেল তপলোকে। কোথায় খাইব বলি ভাবে মনে মন,
বৃক্ষ নানা জাতি দেখে পরশে গগন। রোহিণী নামেতে বৃক্ষ অতি উচ্চতর, জানিয়া গরুরে ডাকি বলিল সত্তর। মোর ডাল দেখো শত যোজন বিস্তার, সুস্থ হয়ে ইথে বসি করহ আহার। বৃক্ষের বচন শুনি বিনতা নন্দন, ডালেতে বসিল গিয়া করিতে ভক্ষণ। ভাঙ্গিল বৃক্ষের ডাল গরুরের ভরে, বাল্য খিল্ল মুনিগণ তাহে তপ করে। শাখা ধরি অধমুখে আছে মুনিগণ, দেখিয়া হইল ভীত বিনতা নন্দন। ফেলিলে ভূমিতে ডাল মরিবেক মুনি, ঠোঁটেতে ধরিল ডাল মনে ভয় গনি। ঠোঁটেতে ধরিল ডাল গজকুর্ম নখে, বহুদিন গরুর উড়িল হেন পাকে। দেখিল কশ্যপ গন্ধমাদন পর্বতে, গরুরের মুখে ডাল দেখি বিপরীতে। বাল্যখিল্য মুনিগণ হতেছে লম্বিত, তার ভয়ে গরুর হইল সবিস্মৃত। কশ্যপ বলেন, পুত্র করিলা কি কাজ? হ্যারো দেখো ডালে আছে মুনির সমাজ। অঙ্গুষ্ঠ প্রমাণ 60 সহস্র ব্রাহ্মণ, উপায় করহ ক্রোধ নহে যতক্ষণ। তবে তো কশ্যপ মুনি করি জোর কর, মুনিগণে নতি স্তুতি করিল বিস্তর। এই তো গরুর হয় সবাকার হিত, তে কারণে ক্রোধ তারে না হয় উচিত। কশ্যপের স্তবে তুষ্ট হয়ে ঋষিগণ, হিমালয় গিরি পরে করিল গমন। খগেশ্বর তবে জিজ্ঞাসিল কশ্যপেরে, ফেলিব কোথায় ডাল আজ্ঞা কর মোরে। কশ্যপ বলিল, যাও কিং পুরুষ গিরি, জীবজন্তু নাহি সেই পর্বত উপরি। কশ্যপের আজ্ঞা পেয়ে এবার খগেশ্বর, ফেলিল সে ডাল লয়ে পর্বত উপর। গজকুর্ম খাইলেক পর্বতে বসিয়া, অমৃত আনিতে যায় সুতৃপ্ত হইয়া। মহাতেজে গগনেতে উঠিল খগেশ্বর, পাকসাটে উড়ি গেল পর্বত শিখর। দিনকর আচ্ছাদিল হইল অন্ধকার, অমর নগরে হইল উৎপাত অপার। উল্কাপাত নির্ঘাত হইছে ঘনে ঘন, ঘোর বায়ু মেঘে করে রক্ত বরিশন। সচিপতি বৃহস্পতি প্রতি জিজ্ঞাসিল, এত অমঙ্গল কেন স্বর্গেতে হইল? বৃহস্পতি বলিল, তোমার পূর্ব পাপে, আইসে গরুর পক্ষী অদ্ভুত প্রতাপে। যার কারণে আইসে বিনতা নন্দন, অবশ্য লইবে সুধা যিনি দেবগণ। এত শুনি কুপিত হইল পুরন্দর, ততক্ষণে আজ্ঞা দিল যত অনুচর। পাইয়া ইন্দ্রের আজ্ঞা যত দেবগণ, সুসজ্জ হইল সবে করিবারে রণ। মুনিগণ বলে শুনো সূর্যেরও নন্দন, ইন্দ্রের হইল পাপ কিসেরও কারণ। কামরূপী পক্ষী সেই মহাবলধর, কি হেতু হইল কহ করিয়া বিস্তার। সৌতি বলে, সেই কথা কহিতে বিস্তার, সংক্ষেপে কহিব কিছু শুনো সারোদ্ধার। ইন্দ্রের প্রতি বাল্যখিল্লাদি মুনির শাপ। তপ করে পর্বতে কশ্যপ মুনিবর, ইন্দ্র আদি যত দেবতার অনুচর। যজ্ঞ কাষ্ঠ আনিবারে গেল মুনিগণ, ইন্দ্র যম সূর্য বায়ু আদি যতজন। ভাঙ্গিয়া লইল কাষ্ঠ মাথারও উপর, পর্বত সমান বোঝা নিল পুরন্দর। শীঘ্র গতি কাষ্ঠ ফেলি আসিল তখনই, পথেতে দেখিল যত বাল্যখিল্য মুনি। পলাশের পত্র সবে লইয়া মাথায়, অঙ্গুষ্ঠ প্রমাণ সব ধীরে ধীরে যায়। কত দূর গিয়া সবে কক্ষুরে দেখিয়া, পার হইতে নাহি পারে রহে দাণ্ডাইয়া। তাহা দেখি হাসিতে লাগিল দেবরাজ, দেখিয়া করিল ক্রোধ মুনিরও সমাজ। উপহাস করিলি করিয়া অহংকার, ব্রাহ্মণের নাহি চিনো দুষ্ট দুরাচার। বাল্যখিল্য মুনিগণ এতেক ভাবিল, এইবার ইন্দ্র করিবারে যজ্ঞ আরম্ভিল। ইন্দ্র হতে শতগুণ বলিষ্ঠ হইবে, কামরূপী মহাকাল ত্রৈলোক্যে জিনিবে। এই হেতু যজ্ঞ করে মহামুনিগণ, শুনিয়া কশ্যপে ইন্দ্র করে নিবেদন। শীঘ্র গতি গেলতেই যজ্ঞেরও সদন, মুনিগণ প্রতি তবে বলিল বচন। দেবরাজ পুরন্দর ব্রহ্মারে সেবিল,
দেবের ঈশ্বর করি ব্রহ্মা নিয়োজিল, অন্য ইন্দ্র হেতু যজ্ঞ কর কি কারণ, ব্রহ্মার বচন চাহ করিতে লঙ্ঘন, ব্রহ্মার বচন রাখো হও সবে প্রীত, আজ্ঞা করো মুনিগণ যে হয় উচিত। বাল্যখিল্য বলে, যজ্ঞে পাই বহু কষ্ট, রাখিতে তোমার বাক্য সব হইল নষ্ট। কশ্যপ বলেন, ভ্রষ্ট হবে কি কারণ, হোক পরীক্ষা যে জিনিবে ত্রিভুবন। মুনিগণে সম্মধিয়া বলে পুরন্দরে, আর উপহাস নাহি করো ব্রাহ্মণেরে, ব্রাহ্মণেরে না দেখিয়া করো অহংকার, ব্রাহ্মণের ক্রোধে কার নাহি কো নিস্তার। এত শুনি দেবরাজ করিল মেলানি, বিনতারে বলেন কশ্যপ মহামুনি, সফল করিলা ব্রত শুনো গুণবতী, তোমার গর্ভেতে হবে খগেন্দ্র উৎপত্তি। এত শুনি বিনতার আনন্দ বিস্তর, হেন মতে পক্ষী হইল খগেন্দ্র কোমর। তবে তো গরুর পক্ষী গেল সুরালয়, ভয়ঙ্কর মূর্তি দেখি সবে করে ভয়। যে দেবের হাতে ছিল যেই প্রহরণ, চতুর্দিক হতে সবে করে বরিশন। শেল শুল চাঠা শক্তি ভূষণ্ডী তোমর, পরিঘ পরশু চক্র মুসল মুদকর। প্রলয়ের মেঘ যেন করে বরিশন, ঝাঁকে ঝাঁকে অস্ত্রবৃষ্টি করে দেবগণ। কামরূপী পক্ষীরাজ নির্ভয় শরীর, দেবের চরিত্র দেখি হাসে মহাবীর। জ্বলন্ত অনল যেন কৃত দিলে বাড়ে, যত অস্ত্র মারে তত তার তেজ বাড়ে। জিনিয়া মেঘের শব্দ গরুর গর্জন, দেবের চরিত্র দেখি ভাবে মনে মন। ইন্দ্র আদি দেবগণ সকলে অবোধ, না জানিয়া মম সনে করিছে বিরোধ। পলকে মারিতে পারি সব অনায়াসে, সাধিব আপন কার্য কি ফল বিনাশে। এত চিন্তি ততক্ষণ বিনতানন্দন, পাকসাটে ধূলিপূর্ণ করিল গগন। অনিমেষ নয়নে দেখেন দেবগণ, ধুলায় পুরিল অঙ্গ চিনতে সর্বজন। পুরোহুত বুড়ো মাঝে যত রত্ন ছিল, গরুরের পাকসাটে সকলই ভাঙিল। পবনেরে আজ্ঞা দিল দেব পুরন্দর, ধুলা উড়াইয়া তুমি ফেলো হো সত্তর। ইন্দ্রের আজ্ঞায় ধুলা উড়ায় পবন, ৭৯ গরুরে বেরিল সর্বজন। চতুর্দিকে নানা অস্ত্র করে বরিশন, দেখিয়া রুধিল বীর বিনতানন্দন। পাকসাট মারি কারে নখে বিদারিল, যে পরে সম্মুখে ঠোঁটে চিরিয়া ফেলিল। সংঘাতে জর্জর করে সবারও শরীর, মস্তক ভাঙিল কার বুক হইল চির। ফেলে চারিদিকে পাকসাটে উড়াইয়া, জাম্মে যম পূর্বে ইন্দ্র যায় পলাইয়া। পশ্চিমে দ্বাদশ রবি পলাইল ভয়ে, অশ্বিনী কুমার দোহে পলায় উত্তরে। ৭৯ যুদ্ধ করে যত দেবগণ, প্রাণপণে যুদ্ধ করে অমৃত কারণ। কামরূপী বিহঙ্গম বলে মহাবল, অতি ক্রোধে হইল যেন জ্বলন্ত অনল। প্রলয় অনল যেন দহে সর্বজন, সহিতে না পারি ভঙ্গ দিল দেবগণ। দেবতা ৩৩ কোটি জিনিয়া সমরে, চন্দ্রলোকে উত্তরিল নিমেষ ভিতরে। চন্দ্রের নিকটে গিয়া দেখে মহাবল, চতুর্দিক বেরিয়াছে জ্বলন্ত অনল। অগ্নি দেখে উপায় করিল খগবর, সুবর্ণের অঙ্গ হইয়া প্রবেশে ভিতর। অগ্নি পার হয়ে তবে দেখে খগেশ্বর, তীক্ষ্ণ ক্ষুরধার চক্র ভ্রমে নিরন্তর। মক্ষিকা পড়িলে তাহে হয় শতখান, হেন চক্র গরুর দেখিল বিদ্যমান। সূচির প্রমাণ ছিদ্র ছিল চক্র মাঝ, ততোধিক ক্ষুদ্র তথা হইল পক্ষীরাজ। চক্র পার হয়ে তবে বিনতানন্দন, অমৃত করিল পান অনিন্দিত মন। ঢাকিয়া লইল সুধা পাখার ভিতর, অতিবেগে তথা হইতে চলিল সত্তর। কামরূপী মহাকায় বিনতানন্দন, সেরূপে যাইতে ইচ্ছা করিল তখন। চক্র অগ্নি লঙ্ঘিয়া আইল খগবর, এসব কৌতুক দেখি ক্রোধে চক্রধর। শূন্যে আইসেন যথা বিনতানন্দন,
দুইজনে যুদ্ধ হইল না যায় কথন। চতুর্ভুজে চারি অস্ত্রে যুঝে নারায়ণ, পাকসাটে গরুর করো এ নিবারণ। আঁচড় কামড় আর মারে পাক ষাট, ক্ষুব্ধ হয় গোবিন্দের হৃদয়ের কপাট। অনেক হইল যুদ্ধ লিখন না যায়, তুষ্ট হইয়া গরুরে বলেন দেবরায়, তোমার বিক্রমে তুষ্ট হলাম খেচর, মনোনীত মাগো তুমি আমি দিব বর। গরুর বলিল যদি দিবে তুমি বর, তোমা হইতে উচ্চেতে বসিব নিরন্তর। অজয় অমর হইব অজিত সংসারে, বিষ্ণুকণ যাহা ইচ্ছা দিলাম তোমারে। বর পেয়ে হৃষ্ট চিত্তে বলে খগেশ্বর, আমি বর দিব তুমি মাগো গদাধর। গোবিন্দ বলেন তুমি যদি দিবে বর, আমার বাহন তুমি হও খগেশ্বর। গরুর বলিল মম সত্য অঙ্গীকার, নিশ্চয় বাহন আমি হইব তোমার। উচ্চস্থল দিতে যে আমারে দিলে বর, শ্রীহরি বলেন বৈশ রথের উপর। এই মতে দোহাকারে দোহে বর দিয়া, তথা হইতে চলে বীর অমৃতে লইয়া। পবন অধিক হয় গরুরের গতি, দৃষ্টিমাত্রে সুরলোকে গেল মহামতি। আছিল পরম ক্রোধে দেব পুরন্দর, মহাতেজে মারে বজ্র গরুর উপর। হাসিয়া গরুর বলে শুনো দেবরাজ, বজ্র অস্ত্র ব্যর্থ হইলে পাবে বড় লাজ। মুনি অস্থি জাত অস্ত্র অব্যর্থ সংসারে, শত বজ্র হইলে মম কি করিতে পারে। তথাপি মুনির বাক্য করিতে পালন, এক গুটি পাখা দিব বজ্রেরও কারণ। এত বলি এক পাখা ঠোঁটে উপাড়িয়া, ইন্দ্র মারে বজ্র তাতে দিল ফেলাইয়া। দেখিয়া বিস্ময়াপন্ন দেব পুরন্দর, সবিনয়ে বলে শুনো ওহে খগেশ্বর। তোমার চরিত্র দেখি হইলাম প্রীত, সখ্য করিবারে চাহি তোমারও সহিত। গরুর বলিল যদি ইচ্ছা করো তুমি, আজি হইতে হইনু তোমার সখা আমি। ইন্দ্র বলে সখা এক করি নিবেদন, তোমার তেজের কথা না যায় কথন। কত বল ধরো তুমি কহ সত্য করি, তোমার বিক্রম দেখে তিন লোক ডরি। ইন্দ্রের বচন শুনি বলে পক্ষীরাজ, আপনি আপন গুণ কহিবারে লাজ। তুমি সখা জিজ্ঞাসিলে কহিতে জুয়ায়, আমার বলের কথা শুনো দেবরায়। সাগর সহিত ক্ষিতি এক পক্ষে করি, আর পক্ষে তোমা সহ অমর নগরী। দুই পক্ষে লইয়া উড়িব বায়ু ভরে, শ্রম না হইবে মম সহস্র বৎসরে। শুনিয়া হইল স্তব্ধ দেব পুরন্দর, ইন্দ্র বলে ইহা সত্য মানি খগেশ্বর। যতেক বলিলে সব সম্ভবে তোমারে, এক নিবেদন সখা কহি আর বারে। সুধা লইয়া যাও তুমি কিসেরও কারণ, এই অমৃত যে হয় সবার জীবন। গরুর বলিল মোর মাতা দাসীপণ, সুধা গেলে হইবেক সকল মোচন। সুধা নিতে বলিল যতেক সর্পগণ, সেই হেতু লই সুধা সহস্র লোচন। ইন্দ্র বলে হেন কথা যুক্তিযুক্ত নয়, মহাদুষ্ট নাগগণ সৃষ্টি করে ক্ষয়। তোমার হইলে শত্রু হয়তো আমার, শত্রুকে অমৃত দিতে না হয় বিচার। হেন জনে সুধা দিবে কিসেরও কারণ, উপায় করিয়া মায়ে করিবে মোচন। জগতের প্রাণ রাখো আমারও বচন, সদয় হইয়া সুধা করো প্রত্যার্পণ। গরুর বলিল সখা এ নহে বিচার, মায়ের অগ্রেতে করিলাম অঙ্গীকার। এখনই আনিব সুধা বলিয়াছি বাণী, হেন সুধা কেমনে ছাড়িব বজ্রপানি। তবে এক বাক্য সখা করহ বিচার, তব বাক্য রয় হয় মায়েরও উদ্ধার। সুধা লয়ে দিব আমি যত সর্প দলে, সুযোগ বুঝিয়া তুমি হরিবে কৌশলে। পেয়ে সুধা নাহি পাবে দুষ্ট নাগগণ, লাভে হইতে জননীর দাসিত্ব মোচন। এই যুক্তি মনে লয় সখা সুরপতি, শুনি দেবরাজ হইল হরষিত অতি। ইন্দ্র বলে তুষ্ট হইনু তোমারও বচনে, বর ইচ্ছা থাকে যদি মাগো মম স্থানে। গরুর বলিল
আমি কি মাগিব বর, আমার অসাধ্য কিবা ত্রৈলোক্য ভিতর। তথাপি তোমার বাক্য করিব পালন, পর দেহ ফণি মোর হইবে ভক্ষণ। কপটেতে দুষ্টগণ মায়ে দুঃখ দিল, গরুরেরে বরদান বাসব করিল। বর পেয়ে তথা হইতে চলে খগেশ্বর, ছায়ারূপে সঙ্গেতে চলিলা পুরন্দর। পথে যেতে ইন্দ্র জিজ্ঞাসেন ক্ষণে ক্ষণে, এখন সুদৃঢ় করি বলহ বচন। যথায় রাখিবা সুধা যবে লব আমি, মোর সহ দ্বন্দ্ব পাছে পুনঃ করো তুমি। হাসিয়া গরুর ইন্দ্রে করিল নির্ভয়, তথাপি ইন্দ্রের চিত্তে না হয় প্রত্যয়। তথা হইতে চলে বীর তারা যেন খসে, নাগলোকে গেল বীর চক্ষুর নিমেষে। ডাক দিয়া আনিল যত নাগগণ, হ্যারো সুধা আনিলাম দেখো সর্বজন। আমার মাতার করো দাসিত্ব মোচন। এত শুনি সব ফণি আনন্দিত মন, ফণিগণ বলিলেক নাহি আর দায়, দাসিত্বে মোচন করিলাম তব মায়। এত শুনি হৃষ্টমতি বিনতা নন্দন, নাগগণে ডাকি তবে বলিল বচন। স্নান করি এসো শুচি হয়ে সর্বজন, আনন্দিত হইয়া সুধা করহ ভক্ষণ। এই সুধা রাখি দেখো কুশের উপর, এত বলি সুধা থুয়ে গেল খগেশ্বর। গরুরের বাক্যে সবে করে স্নান দান, হেথা সুধা লয়ে ইন্দ্র হইল অন্তর্ধান। শুচি হইয়া আইল যতেক নাগগণ, সুধা না দেখিয়া হইল বিরস বদন। জানিল হরিয়া সুধা দেবরাজ নিল, সবে মিলে সেই কুশ চাটিতে লাগিল। তীক্ষ্ণ ধারে সবার জিহ্বাতে হইল চির, সেই হইতে দুই জিহ্বা হইল ফণির। পবিত্র হইল কুশ সুধা পরশনে, সকল নিষ্ফল কর্ম কুশের বিহনে।